মাথার পিছনে লাগবে এই পেজ থেকে আসি গেটটা ধাক্কা ধাক্কা দেব और आते सब जाता है तो वाला लग একটু আগের দিকে করতে হবে। হ্যাঁ, ওইটা শোনাবো। বোঝো না তো লেখছে ফির আবার লিখতেছে হুম, কেমন আরে মুখটা একটু ধরেন মুখ ধরা লাগবে, মুখে এভাবে ধরা লাগবে। কান ধরো কান ধরতে হয় বাসুরে মুখটা সিটে আলিমের মাথাটা সাইডে নিতে পারো ধরেন। আরে রহিম ভাই, রহিম ভাই চাই তামসা ধরে বাসরে ধরবে, রহিম ভাই পারে না। ও ওনাকে পাগল, ও ডেইলি ভয় হারে গরু দিয়ে ডেইলি ওরা দৌড় করে ফাঁকে থাকে আর এখন কয়ে আমি পারি না শালা ঘুরবো না হাতে লাগি। হ্যাঁ, এদিকে দাও, এদিকে ধরেন, এই যে সাদাটা ওই ওটা কই দিই এর জন্য মাথা ছিঁড়ে না, এটা মেরে দিতে হবে। বহুত কষ্ট হইতেছে হ্যাঁ, ঘুরান ওই বেলে করবো ঘুরান, একটু ছেড়ে দেন। তাই হয়ে গেছে
ছবি সহ তুলো বুঝো না? একটু দূরে থেকে তোলো, একটু দূরে থেকে। এই যে সাদা ছবি তুলো। তুলি তোমরা স্যার ফোন দিছে সরকার কাজ করতেছে তো স্যার, একটু পরে ফোন দিয়ে কাজ শেষ করে। ওই সাদা তুলো কেমন দেখছিস? স্যার স্যার এই আপনারা সব যে যার কাজে যান, যাও যাও, যে যার কাজে যাও। না না, খেয়াল দিয়ে এসো, খেয়াল খেয়াল খেয়াল। এটা কই ওই ফটো ফটো। খালি এটা দিলে মানে ছবি সহ তুলতে হবে, তারা কিছু সার্ভিসে বলে দিই। লাইন বন্ধ নেই তো? তারপরে বসে না করো। ছেড়ে দেন ছেড়ে দেন। যাবে আরেকটু ধরে হ্যাঁ হ্যাঁ এই আপনার ছবি সহ তুলছো? হ্যাঁ হ্যাঁ আপনারা যদি ঘরে ছবি ভিডিও মাঝে মাঝে একটু ভবিষ্যৎ দিতে হবে নাকি? ভবিষ্যৎ দিতে হবে। এটা হচ্ছে সিংহের মাথা, ঠিক আছে? এটা হলো সিংহের মাথা, আর এটা হচ্ছে একটা, দুই পাশে দুইটা।